সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। গ্রিন ডেইরি ফার্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যারা আমাদের এই প্রতিবেদনগুলো যারা দেখছেন, তো আমরা কিন্তু মাঝে মাঝে বকনা বিক্রি করে থাকি। সেই বকনাগুলা ফার্মের আমাদের নিজস্ব খামার থেকে কিন্তু এই বকনাগুলা, তো এই বকনাটা আমরা আজকে সেল করে দিছি 1,10,000 টাকা। তো এটা 1 মাস যাবৎ বীজ দিয়ে দেওয়া হয়েছে। তো এটা আমরা আমাদের যে পার্শ্ববর্তী এলাকাটা আছে সেই এলাকাগুলোতে আমরা কিন্তু এই বকনাগুলা সেল করে থাকি। তো এই বকনা যদি পাবনা থেকে কিনতেন তাহলে 1.5 লাখ টাকার উপর লাগতো, কিন্তু খামার থেকে আমরা আমাদের এলাকায় যে লোকজনগুলো আছে আমরা চাচ্ছি যে দুধের চাহিদাটা এবং পুষ্টিটা যেন ভরপুর থাকে এবং এলাকায় যেন অনেক খামারি হয় ঘরে ঘরে। কারণ আপনারা যারা পাবনা থেকে গাভী কিনবেন বা বকনা কিনবেন সেগুলা থেকে আপনার কিছুটা হইলেও আপনারা প্রতারিত হবেন। তো সেই জন্যে আমরা আমাদের খামার থেকে বকনা বিক্রি করে থাকি। তো বকনাগুলা দেখতেই পাচ্ছেন ফিজান 100% ফিজানের কিন্তু এই বকনাগুলা। আর যদি আমার ফেসবুক পেজ দেখে অনেকেই বলেন যে আমরা দালালি করছি, তাহলে সেটা আপনাদের ভুল। তো এই বকনাগুলো যদি আপনাদের লাগে, কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি ফোন নাম্বার দিয়ে দেবো, সে ফোনের মাধ্যমে আপনারা যোগাযোগ করে, আমাদের খামারে অনেক বকনা রয়েছে, তো চাইলে নিতে পারেন। আর যদি সার নিতে চান তাহলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ সারও আমরা সেল করে থাকি। আর একটা কথা বলবো, 1.5 লাখ টাকার উপরে কখনো কোনো গাভী কিনবেন না। সেই গাভীগুলা তাহলে আপনারা লস খাবেন। কারণ আপনি যদি 1.5 লাখ টাকার উপরে যদি গাভী কিনেন, সেই গাভীটা যখন আপনার বীজ দেওয়ার পরে বাচ্চা কনসেপ্ট করবে না, তখন কিন্তু অনেকটাই লস হবে আপনাদের। কারণ কারণ সেটা মাংস দরে যদি বিক্রি করেন 1,10,000, 20, 30 এর উপরে কখনোই বিক্রি করতে পারবেন না। সেই জন্যেই আপনারা 1.5 লাখ টাকার উপরে কিনবেন না। কারণ 1.5 লাখ টাকা যদি একটা গাভী কিনেন, সেই গাভীটা যদি বাচ্চা দেয়, সেই বাচ্চাটা আপনি 70,000 থেকে 80,000 টাকা বিক্রি করতে পারবেন। আর গাভী তো তখন কিছু হইলে বিক্রি করতে পারবেন, লাভ থাকবে, লস আর থাকবে না। তো যাই হোক, আবার কোনো একটা নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন, আর প্রতারিত এবং দালাল চক্র থেকে বিরত থাকেন সবাই।